সমুদ্র মন্থনকালে বাবা ভোলানাথ যে বিষ পান করেছিল, যার কারণে তার নাম হয়েছিল নীলকণ্ঠ, সেই বিষ পান করে বাবা ভোলানাথ কৈলাস পর্বতে ধ্যানে রত হয়। ঠিক সেই সময় বিষ্ণুদেব মোহিনীর রূপ ধারণ করে কৈলাস পর্বতে গিয়ে উপস্থিত হয়। সুধী দর্শক মন্ডলী, তৎক্ষণাৎ বাবা ভোলানাথের ধ্যান ভঙ্গ হয়। এ বাবা ভোলানাথ বিষ্ণুদেবকে দেখতে পেয়ে লজ্জিত হল। সেখানে বাবা ভোলানাথের যে শুক্রাণ অনুষ্ঠিত হয়েছিল, সেখান থেকে কোধাসুরের জন্ম। এটাই তো সুধী দর্শক মন্ডলী, এই কোধাসুর ছুটে চলেছে এই আজ্ঞা শক্তি মহামায়া জগতের রানী এই সুন্দর দেহ দেবী সীতারাজুনে পুড়ে একটি মুঠো ছাই হয়ে যাবে। সুন্দর দেহ দেবী সীতারাজুনে পুড়ে একটি মুঠো ছাই হয়ে যাবে। আচ্ছা শক্তি মহামায়া জগৎ জননীর আরাধনা করার জন্য ছুটে চলেছে গভীর কারণে। আর এই কোধাসুরের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন আপনাদের মহান মঞ্চে এই হরে জনপ্রিয় সুনামধন্য বিদেশ ভ্রমণকারী অর্থাৎ তান্ত্রিক কর্মকার। দেহ দেবী সীতারাম
পয়সা পয়সায় সন্তুষ্ট হয়ে আদ্যা শক্তি মহামায়া জগৎ জননী তার শক্তি স্বরূপ দর্শন দিলে ভক্ত প্রধাসে দয়ালু বলে গেল ভক্ত তোমার এই তপস্যার জোরে আমি থাকিতে না পারি কৈলাস পর্বতে তাই তো আসিয়াছি পুত্র তবস্য করছি তব মনোবাসনা করিব পূরণ মা এসেছেন মা কৃপা করে দর্শন দিয়ে সন্তানী শতকোটি প্রণাম তোমার চরণে মা শতকোটি প্রণাম তোমার চরণে তথাস্থ ভক্ত বলবন্ত কি বলে চাও তুমি আজ তুমি যাহা বড় ভাগিবে আমি আনন্দের সহিত নিয়ে যাব ওই কৈলাস শিখরে মা সত্যি যদি আপনি আমায় বর দিতে এসেছেন মা হলে মরে এই বড় বড় হোক এই স্বর্গ এই নর্ক এই পাতাল এই ত্রিভুবনে মাথায় গেল আমি হতে পারি কি আমার ততস্থ ভক্ত আমি তোমায় এই বড়ই করে দেবো সমর্পণ কিন্তু একটি কথা রাখিবে মনে ভুল করিয়া কোনদিন দেবতাদের করুণা করো অত্যাচার সে নারীর করুণা করবে যত তাহলে জেনে রাখবে পুত্র ওই দেবী পুত্র লম্বদরের হস্তে হইবে তোমার পাতাল ভ্রমণ হে মা আমায় এই বড়ই দিন মা আমায় এই বড়ই দিন আমায় এই বড়ই দিন তথাস্থ ভক্ত তথাস্থ তথাস্থ আমি সেই কথা বীর ধর্মে ছুটে চলেছে আপনাদের মহান মঞ্চে পরিবার এই ধরা ধারায় আছে আর
ভাবিয়া এই কাজের প্রতি নইলে মায়া জালে যাবে ডুবিয়া আরা নইলে মায়া জালে যাবে ডুবিয়া মহামায়া জগৎ জননীর বলি বলিয়া এই কোরহাসনের ভূমিকায় নৃত্য পরিবেশনা করে দেখাবে আপনাদের আলোকমালা সুসজ্জিত মহান মঞ্চে এই হরে বাংলা বিহার উড়িষ্যা পশ্চিম বাংলা তথা এই দিকে দিকে আলোর সৃষ্টিকারী নৃত্য শিল্পী মঙ্গল চন্দ্র মহাতো Oh,
ঘন্টা করে আমি খুঁজে বার করবো যে কোথায় থাকবো সেই জানি পুত্র লম্বা কোথায় ওরে মন্ত্রী সেনাপতি সায়র তোরা করে হয়ে যাবো
কৃষ্ণহীন আরা বৃন্দাবনে অর্থ ভাই और কৃষ্ণহীন বৃন্দাবনে আর জ্বালাবে বারে ভাই এই মনে প্রাণে তুমি বুঝিবা বারে ভাই এই কেন পাখি ডাকরে চমকনে কেন পাখি ডাকরে চমকনে হলো স্বর্গীয় দেবরাজ ইন্দ্র। আর এই স্বর্গীয় দেবরাজ ইন্দ্রের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে ছবি অভিনয় দিয়ে মধ্যস্থ হয়েছে অর্থাৎ কান্তি কর্মকার বুঝিবা বুঝিবা
দেবরাজ ইন্দ্রের দেব সভা, তাই দেবরাজ ইন্দ্রের দেব সভায় আগমন করতে স্বর্গের অপ্সরা রম্ভা শিবের গাজন নর্তকী গো। এ বন্ধু আমার মনে বড়ই যে আশা, আরারা করিব তোর সঙ্গে ভালোবাসা। ভাই লাগেছে আমার প্রেমেরই নেশা, কেমন কেমন বলে বুঝাবার নাই রে ভাষা। পড়াবো মালা আমি যে তোর গলে, পড়াবো মালা আমি যে তোর গলে। বাড়িমা আমি ভালোবাসার কহিলি তোমার জীবনে তোর গালে, ভালোবাসার কহিলি তোমার জীবনে তোর গালে। পড়াবো মালা আমি যে তোর গলে, আচ্ছা ভাই পড়াবো মালা আমি যে তোর গলে। আমি ভালোবাসার কহিলি তোমার জীবনে তোর গালে, ভালোবাসার কহিলি তোমার জীবনে তোর গালে। বন্ধু আমার মনে বড়ই যে আশা, লাগেছে আমার লাগেছে আমার প্রেমেরই নেশা, বলে বুঝাবার নাই রে ভাষা। পড়াবো মালা আমি যে তোর গলে, পড়াবো মালা আমি যে তোর গলে। আমি ভালোবাসার কহিলি তোমার জীবনে তোর গালে, ভালোবাসার কহিলি তোমার জীবনে তোর গালে। এবং পিড়ি কেমন যেতে যতই ভাবি লাগে যতই ভাবি লাগে এই আমার তবে মনে পড়ে, এই আমার তবে মনে পড়ে। এবং নতুন নতুন ভালোবাসায় আলে আরে আরে, নতুন নতুন ভালোবাসায় আলে আরে আরে।
তুই কানে ঝুলাই ঝুলকা মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া জেলা ও তুই কানে ঝুলাই ঝুলকা মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া কাপালি তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাতে ঘুমাবো রে কানে কানে বুতুর বুতুর কথা বলিব রে তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাতে ঘুমাবো রে কানে কানে বুতুর বুতুর কথা বলিব রে এই বড় বাবার রজনীগন্ধা এনে ভালো তোর মতো যেমন মিহি মানে লাল করে হয় তার চমনে মিহি মানে লাল করে হয় তার চমনে এই আলু বাড়ি গণফুল যেমন দাও বাজারে তুলতে ঘন করে না আলু বাড়ি গণফুল কপির যেমন দাও বাজারে তুলতে ঘন করে না তোকে দেখে ধরছি কেউ রস করিয়াছি तुमको मारे देती अरे रातियों में लुक लगते मिलेगी तुमको ठहर मारे देती रातियों में लुक लगते मिलेगी फूलेर मतन तेरा की कोन जाकोन गा মলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে না ফুলের মতন চেহারা তোর কি কোন যতন গা মলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে না মন ভাবে নাই তোকে ছাড়া কি বলিবি সোনালি সোনালি তুমি সোনালি আমি তো ঘরওয়ালা হবো তুই ঘরওয়ালা সোনালি সোনালি তুমি সোনালি আমি তো ঘরওয়ালা হবো তুই ঘরওয়ালি পায়ের তোরা বাজে খবক খবক তুই চলিস যখন ধনি খবক খবক পায়ের তোরা বাজে খবক খবক আমি চলিস যখন ধনি খবক খবক তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক গোলাপি শাড়ি তোর লালে লাল মনে প্রেম জাগাই দিলি করলি বাবা গোলাপি শাড়ি তোর লালে লাল মনে প্রেম জাগাই দিলি করলি বাবা তোর কানের দুলে তোর চোখের কাজলে চলতে ওঠে কাপড়া গোলাপি শাড়ি তোর লালে লাল মনে প্রেম জাগাই দিলি
চারিদিকে শুধু আনন্দ তার কোলাহল, তারই মাঝে নৃত্য করছে নর্তকীগণ। আজ হতে আমি তুমি কে, তুমি কি তোমার পরিচয়, আর কি বা জন্য আগমন করেছে সর্বপুরে? আমি হলাম কথা শুন, আসিয়াছি আনন্দ ভোগ পাবার লাগি সর্বপুরে।
না রে অসুর কুলাঙ্গার, এই স্বর্গের পবিত্র মাটিকে তুই অপবিত্র করিস না। তুই এখান থেকে চলে যা। চলে যাবো কেন? কেন যাবো? একটি পিতার সন্তান দেবতা দানব, তোরা যদি দেবতা হয়ে পেতে পারিস স্বর্গ সুখের অধিকার, তাহলে আমি কেন পাবো না? আমিও তো ঈশ্বরের সন্তান। না রে অসুর কুলাঙ্গার, এই ভয়ঙ্কর বিভৎস চেহারা নিয়ে এই স্বর্গের পবিত্র মাটিকে তুই অপবিত্র করিস না। তুই এখান থেকে চলে যা। আমি চলে যাচ্ছি, তবে যাবার সময় দেখি তোরা কত শক্তি দিয়ে স্বর্গপুরে পড়ে রয়েছিস। ধারাস্ত্র কর আর আমাদের এত শক্তি থাকতো আমরা ভোগ করছি নরকের দুঃখ যন্ত্রণার হাহাকার। আজ থেকে আমি পরিমন্ত্রী সেনাপতি সৈন্য চলো এক্ষুনি আমরা দেবী পুত্র লম্বরের সন্ধানে করি। ভগবান কোথায় সেই দেবী পুত্র লম্বর? দেবতারা কোধাসুরের হাতে বন্দী হলো, তাই তো করুণার্ত না দেই সেই দেবী পুত্র লম্বরের করিছেন স্মরণ। কোথায় প্রভু দেবী পুত্র লম্বর? করুণার্ত না দে কেন মনে করেছ সারা? ওগো প্রভু লম্বর, ওই কোধাসুরের অত্যাচারে জর্জরিত স্বর্গপুর, তাই তো তোমায় করেছি স্মরণ। শোনো দেবতাগণ, আর তোমাদের চিন্তার নাই তো কারণ। আমি তোমাদের কথা দিলাম ওই কোধাসুরের নিশ্চয়ই মধিব জীব, আর তোমাদের চিন্তার নাই তো কারণ। আমরা আনন্দ হরিগুণগান করতে করতে বিদ্যালয়ে করো।
শোনো শোনো প্রধান শুনুন, অহংকারে মত্ত হইয়া তুমি যে ভুল করেছ তার জন্য তোমার না স্থান হবে স্বর্গপুরে, না স্থান হবে নরকে, না স্থান হবে ভদ্রভাবে। তোমার স্থান হবে আজ থেকে পাতাল পুরীতেই। তুমি আজ থেকে পাতালে করো ভগবান, তুমি পাতালে করো ভগবান।